উনি জাল গুটাচ্ছে কোনো মাছ পেয়েছে কিনা। কোনো মাছ আছে নাকি? কি মাছ? চেলা বেচবেন? দেখি, হ্যাঁ হোক না। ও আচ্ছা, হ্যাঁ নেওয়া যাবে। তো তিনি মাছ ধরছেন, উনি বললেন চেলা মাছ পেয়েছে। চেলা মাছ পেয়েছেন খুব একদমই অল্প। উনি একটা ভালো জায়গা দেখছেন দাঁড়ানোর জন্য, আর সেই জায়গায় দাঁড়াবেন কারণ মাছগুলো আমরা নেব বলেছি। দেখার যে উনি কত দাম নেন, আমাদের পোষালে আমরা নেব। উনি একটা জায়গা খুঁজছেন, ভালো একটা জায়গা দেখে দাঁড়াবেন। কত দেবেন কাকু? 25 টাকা সব বিক্রি করি। আচ্ছা, দেখেন কতটা হয়। ছাড়ানি মাছটা? হ্যাঁ হ্যাঁ ছাড়ান, দেখছি। মাছ আসছে না। ও আচ্ছা আচ্ছা, মাছ আসলে হয়তো জাল সাদা হয়ে যাচ্ছে, মাছ আসছে না। মাছ আসলে মানে জালটা এতটা মাছ ওটা সাদা হয়ে যায়। জালে সাদা হয়ে যাচ্ছে। আচ্ছা, আসলে মাছই আসছে না। তো আপনারা শুনলেন যে যখন মাছ আসে তখন জাল সাদা হয়ে যায়, কিন্তু এখন মাছ অনেকই কম। দেখছেন বন্ধুরা, যেই মাছ কয়টা এ কাকু ধরলেন সেগুলো এখন মাপবেন কতটা হয়, 25 টাকা শ হিসেবে, কারণ আমি নেব বলেছি। আমরা এসেছিলাম তারাপুরের বাঁধে ঘুরতে, এবং এখানেই একজন কাকু মাছ ধরছিলেন। সেখান থেকে আমরা এই মাছটা কিনে নিচ্ছি।